अगो खुदा आज आमा के की परीक्षा पेले खुदा एक दिगे मैना आर अन्य दिगे हलो मर्जिना एबार आमी कुन दिक रक्षा करब खुदा आमी एबार कुन दिक रक्षा करब भाबछी आमी अनेक कथा भाबछी एकटी माझी ओई दुटी नौका केमन करे चालाबे ना हाँ एकटी नौका पानीते डुबिये राखो दुटी नौकाई जे आमार बहु मूल्यवान তাই তো আমি সেই মাঝির কথাই ভাবছি শেষ পর্যন্ত নাকি সেই মাঝি ডুবে মরে চতুর মাঝি
বলো কাজল তোমার চরণে কি আমি ঠাই পাবো না কাজল মরছি না আমি কত উতরান মারতি আমঞ্চের মধ্যে মহিনা মহিনা কি বলতে চাও তুমি শোনো মরিজি না গো দূরে খেলে নিও না রানী বোন দূরে খেলে নিও না রানী বোন দূরে আয় খেলে নিও না শোনো নারীর জাতি এমনি গদারা এক প্রেমতে তুই জন্ম মোরা এ মন মোরা আয় মোরে খো ওই জনে চলো মারা যা দূর হয়ে চলো আমরা এখান থেকে অনেক দূরে চলে যাই এখানে থাকলে এই শয়তানি আমার কাছ থেকে তোমাকে ছিনিয়ে নিয়ে যাবে তুমি তুমি ভুল করছো ময়না আমি আমি তোমার কাছ থেকে কোনোদিন হারিয়ে যাব না ময়না না কাজল তা হয় না না কাজল তা হয় না ফুল গাছে তাকলি ভ্রমর না বসে থাকতে পারে না একটি কথা বলবো মন্দিরা বলো কি বলতে চাও একটি মাঝি কি দুইটা নৌকা চালাতে পারে মাঝে সাথে পারে এখন হয়তো বা পারবে না কও আচ্ছা তা যদি জেনে থাকো তাহলে তোমার যদি মাঝির অভাব হয়ে থাকে এখানে হাজার হাজার মাঝি আছে দরকার নাই যাও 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 অপমান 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 আমি অমর জিনা কোথাকার জল কোথায় গিয়া গড়াই
পরিষ্কার সেই সঙ্গে সেই সঙ্গে কাজল হবে তোমার আর মাইনা হবে আমার আমি তাই করব শামসের ভাই আমি তাই করব আমিও দেখে নিতে চাই ওই সুন্দরী মাইনার কত দর্প ওর দর্প ভেঙে আমি গড়িয়া মাটিতে মিশিয়ে দেব এবার এক দিলে দুই বাকি শিকার হয়ে যাবে এর দিকে মরছি না আর এক দিকে ময়না আর তোমার স্থান হবে সেই বাগাপাড়া তুমি তো আমাকে গিয়েছো ভুলে ওগো বন্ধু ভুলে যাবো আমিও ভেবেছি তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে কত না চোখের জল পেলেছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে কত না চোখের জল পেলেছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি ভালোবাসতে জানে না সবাই তো সব কিছু করিতে পারে না হৃদয়হীন কোনদিন ভালোবাসতে জানে না যখন জেনেছি আমি হৃদয়হীন তুমি যখন জেনেছি আমি হৃদয়হীন তুমি নিজেকে নিজেই মেরে ফেলেছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি তুমি আমার
আমায় চিনতে পারো নাই তুমি আমায় ভুলে চিনতে পারো না তুমি যদি সুখী হও দাও আরো বেটা দাও তুমি যদি সুখী হও দাও আরো বেটা দাও বেটাকে আপো করে মেনেছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু ভুলে যাব জল দেওয়ানে এই গান তোমার জন্যে বলে কাজল দেওয়ানে এই গান তোমার জন্যে স্মৃতিগুলো নিয়ে কত কেঁদেছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু ভুলে যাব আমিও ভেবেছি তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে তুমি যেদিন আমাকে বলেছো ভুলে যেতে কত না চোখে জল পেলেছি ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু ভুলে যাব আমিও আপনার কথাগুলো আমি ঠিক বুঝতে পারছি না কি চান আপনি তোমার কাছে কিছু চাইতে আসিনি ময়না আমি এসেছি যে জ্বালা তুমি জলে পুরে মরছ সে জ্বালায় অবসান ঘটাতে যদি তুমি সেই চলার পথের কাঁটা মর্জিনাকে তোমার পথ থেকে সরে দিতে চাও আমি সেই ব্যবস্থা করে দিতে পারি কারণ আমি জানি সে তোমার চলার পথের কাঁটা তাই তাকে চিরদিনের মতন আমি চড়িয়ে দিবার মতন তোমার কাছে ব্যবস্থা করছি আপনি কি পারবেন ভাই আমার সেই পথ পরিষ্কার করে দিতে নিশ্চয় পারবো মানা শুধু আমি তোমার অনুমতির অপেক্ষায় চাইছি তাই যদি হন তাহলে আমি আপনার দুটি পায়ে ধরে বলছি আমার এই কাজটুকু করে দিন বলুন জবাব দিন আপনি আমাকে এই জীবন যন্ত্রণা দেখে মুক্তি দিবেন আমার ভালোবাসাকে মরিচিকার মতন ভেঙে দিবেন না বলুন জবাব দিন বন্ধু জি জি
তোমার এত বড় সাহস তুমি তুমি আমার অজান্তে একটা লম্পটের সাথে করছো মিলামিশা না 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 বন্ধু না কাজল তুমি তুমি চুপ করো বন্ধু তুমি চুপ করো এই কথা আর বলো না জি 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 আমি যে ভাবতেও পারছি না তোমার মনটা যে এত নিচু আগে যদি জানতাম তোমাকে আমি আর বিশ্বাস করতাম না ময়না আরে সেই জন্যই তো তোমাকে নিয়ে এলাম সাচক্ষে এই প্রেম খেলা দেখানোর জন্য এবার বুঝো কেমন শয়তানি নিয়ে তুমি ঘর করছো মরছি না আর চুপ করো যাও যাও এই মুহূর্তে এখান থেকে চলে যাও কাজল তুমি তুমি আমাকে ভুল বুঝো না কাজল অযথায় কলঙ্কের পসরা আমার মাথায় তুমি তুলে দিও না কাজল না তোমার এই কলঙ্কিনি মুখ আর আমি দেখতে চাই না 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 কাজল না তুমি যা পাপ কাজ করেছো তার কোনো ক্ষমাই হতে পারে না যাও এখান থেকে বেরিয়ে যাও তুমি একটা লম্ব তুমি একটা ছোট লোক তুমি কেউ যাও তুমি কে বদমাশ যাও এখান থেকে বেরিয়ে যাও আমি করছি কেন তালা গায়ে দিয়ে যাচ্ছি কাজল তুমি আমাকে ক্ষমা করে দাও কাজল তুমি বিশ্বাস করো কাজল আমি আমি যে একমাত্র তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি কাজল তোমাকে ছাড়া আমি বাঁচতে চাই না কাজল আমি বাঁচতে চাই না অসম্ভব তুমি যদি স্বেচ্ছায় না যাও এই ভালোবাসা যে তোমার জন্য না এই শুধু তোমার অভিনয় আমি আমি তোমার কোনো কথাই শুনতে চাই না যা এখান থেকে দূর হয়ে যা না কাজল আমি আমি তোমার দুটি পায়ে ধরে বলছি কাজল তুমি বিশ্বাস করো আমি আমি কোনো পাপ করিনি কাজল মিথ্যে সত্যি আমাকে দূরে সরিয়ে দিও না সরে যা কলঙ্কিনি প্রাণের বন্ধু রে তুমি মোরে দুঃখ দিও না তুমি
चलो घरे फिरे जाई चलो
আরেক আর কত দূর চলতে হবে বাবা আমার মনে হয় এই কুরের বার্তা ভারী দিলে আমাদের আবার গন্তব্যস্থলে বসে যাব কিন্তু আমি যে আর চলতে পারছি না বাবা হ্যালো আমার যে এখন বড় ক্লান্ত লাগছে ঠিক আছে হ্যালো এই থেকে একটু বিশ্রাম করে আমরা আবার হাঁটতে শুরু করব তারেক হ্যালো তুমি কি বলতে পারো আবার জাবালকে আমি কোথায় গেলে খুঁজে পাবো আজ কতদিন হলো আবার জাবালের দেখা পাচ্ছি না তাকে দেখার জন্য মনটা জাবাল বেকুল হয়ে উঠেছে বলো তারেক কোথায় গেলে আবার জাবালকে আমি খুঁজে পাবো আমিও তাই ভাবছি আম্মি জান জামাল কোথায় আছে কেমন আছে কোথায় গেলে কার দেখা পাবো আম্মি জান খোদা তুমি আবার জামালের দেখা মিলে দাও খোদা একই থারে একই সে রট্ট মনে হয় দানবের আড্ডা আমরা এসে পড়েছি আম্মি জান আরে এই যে দেখছি একটা রাক্ষস এই রাক্ষস আমাদেরকে খেয়ে ফেলবে ভয় পাবেন না আরে আমি ওর সাথে মোকাবেলা করব আজ খাবো রক্ত খাবো মাংসের মাংস খাবো আরে চলে যা শয়তান এই দেখছি একটা রাক্ষস এই রাক্ষস আমাদেরকে খেয়ে ফেলবে রক্ত খাবো চিপিয়া চিপিয়া খাবো চল বাবা আমরা এখান থেকে পালিয়ে যাই নাকি ভাই রাক্ষস আমাদেরকে খেয়ে ফেলবে জিন্তু খাবো রাক্ষস আমাদেরকে খেয়ে ফেলবে কেন এনেছি সে যে অনেক কথা বাবা
आज अपना भाग्य पाशा चलाए अपना पौधर भिखारी नहीं होए ची कोई जाबे छुटा जानी ना बाबा देखा ने आश्रय बाबू अपना शेखा नहीं चले जाबू ठीक है छेरे मंजी ठीक है ची तू ये मके जबल भाव बोले ची अमी तो चले आती चल मंजी तू ये अमर छेरे चौ तबे ताई चलो बाबा चलो तारे चलो अमी तो ताई चलो उठो घाई करे ची ठीक है सब কাশেম নগর থেকে ইব্রাহিম এখন পর্যন্ত ফিরে আসছে না কেন তবে কিসে পাণ্ডব সৈন্যদের হাতে কি পরাজিত না মহারাজ আমি জানি ইব্রাহিমকে ইব্রাহিম সে কেন থাকতে কারো কাছে পরাজয় স্বীকার করবে না তবে কি বুঝবো ইব্রাহিম এখনো সৈন্যদের হাতে যুদ্ধে পরাস্ত করতে পারেনি আর মনে হয় শত্রু সৈন্যদের এখনো পরাস্ত করতে পারেনি তা না হলে এতক্ষণে ইব্রাহিম অবশ্যই ফিরে আসত আমি ফিরে এসেছি মহারাজ বলো ইব্রাহিম কি সম্বাদ শত্রু সৈন্যদেরকে পরাস্ত করে পরিবারকে উদ্ধার করে এসেছি মহারাজ ওই কাসব নগরে মাটিতে বিজয় পতাকা উড়িয়ে দিয়ে এসেছি সাবাস সাবাস ইব্রাহিম তোমার রণকৌশলের প্রশংসা না করে পারছি না তোমাকে আমার সেনাপতি হিসাবে পে আজ আমি তন্ন মহারাজ আমি কি পারবো আপনাদের দত্ত কাজ পালন করতে শুধু তাই নয় মহারাজ সেনাপতি আমার হাতে পরাস্ত হয়েছে স্যার সেই মর্মে অঙ্গীকার রেখে দিয়েছে স্যার আমার কুলমন্ত্রীতে কুলদেন অস্ত্র ধরবে না চমৎকার বুদ্ধি তোমার ইব্রাহিম আমি বলছিলাম কি মহারাজ ইব্রাহিম যেমন শক্তিশালী তেমনি তার রণকৌশল তাকে পরাস্ত করার মতো লোক এই পৃথিবীতে দ্বিতীয় আর নেই বলো বলো ইব্রাহিম আজ এই বিজয় উল্লাসের দিনে তুমি আমার কাছে কি চাও আজ তুমি যা চাইবে আমি তা দিয়ে তোমাকে খুশি করব পুরস্কার লোভে ইব্রাহিম অস্ত্র ধরে না মহারাজ সূত্রের বিরুদ্ধে অস্ত্র ধরতে পারলে আমি খুব খুশি হব ওজির সাহেব চলুন আজ এই বিজয় উল্লাসের দিনে কিছু আনন্দের ব্যবস্থা করি তাই চলুন মহারাজ তাই চলুন মহারাজ শুনেছো পরি আজ বিক্রম নাগপুরের যুদ্ধে জয় হয়ে ফিরে এসেছে তা তো শুনলাম কিন্তু তুমি তো জয় হতে পারলে না জামাল বলো পরি আমাকে তোমার কি জয় করতে হবে বলবো তুমি এখনো বুঝতে পারছো না তুমি না বললে যে আমি বুঝবো কেমন করে বলবো বলো পরি এই পরি বানুর মিষ্টি রাঙানো মন মনে রাসা ভালোবাসা বোঝো নাকি তুমি
सही को तहाबो